একটা বেলুন নাও। আমি তোমার কথা মতো একটি বেলুন নিয়েছি, কিন্তু এটাতে করবোটা কি? তারপর বেলুনের ভেতর হেক্স নাট ঢোক। বেলুনের ভিতরে হেক্স নাট ঢোকানো খুবই সহজ কাজ, আর এই কাজটা করা আমার দ্বারা সম্ভব। কিন্তু তোমরা কি জানো অসম্ভব কাজটা কোনটা? সেটা হলো এই ভিডিওটাতে চোখ বন্ধ করে লাইক আর সাবস্ক্রাইব একসাথে করা। আমি জানি এটা তোমাদের মধ্যে থেকে কেউ পারবে না। বেলুনটি ফুলিয়ে না। হ্যাঁ, বেলুনটা আমি ফুলিয়ে নিচ্ছি। তারপর এটাতে আমি কি করব? বেলুনটা জোরে জোরে ঘোরাতে থাকলে দেখবে একটা অদ্ভুত টাইপ সাউন্ড শুনতে পাবে। চলো গাইস, ট্রাই করে দেখা যাক এর ভিতর থেকে অদ্ভুত টাইপের সাউন্ড আসে কিনা। এটা তো সত্যি সত্যি কাজ করেছে। তোমরা এটাকে 10-এর মধ্যে কত দেবে?